সর্বনিম্ন কত টাকা এসি পাচ্ছি? আচ্ছা, সর্বনিম্ন আমরা পাচ্ছি হচ্ছে 34,000 টাকায়। তো আমরা চেষ্টা করছি যে প্রোডাক্ট যেহেতু স্টকে আছে আমরা রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এবং ঢাকা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে চান, আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের নিজস্ব পরিবহনে আপনাদের সার্ভিস দিয়ে থাকছি। 1.5 টন আমরা এটার এমআরপি আছে নন ইনভার্টার 61,990 টাকা। এইটা আমরা একদম ফুল সেটআপ সহ দিয়ে দিচ্ছি মাত্র 47,500 টাকা। 47,500 টাকা, এটাও এই মুহূর্তে বেস্ট প্রাইস বাংলাদেশে ভাই। সবগুলো তো ভাইয়া কমপ্লিট প্যাকেজ, ফুল প্যাকেজ। কাস্টমারদের জন্য যে 34,000 টাকা এসি পেয়ে যাবেন, খুব ভালো একটা এসি, খুব নাম করা এসি, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 34,000। এই 74,990 এমআরপির যেটা, এটা পেয়ে যাবেন মাত্র 58,500 টাকায়, অল ওভার বাংলাদেশ 1,000 টাকায় ডেলিভারি। আমি সত্যি করে বলে দিচ্ছি, ঠকবেন না, বরং অনেক জিতবেন। রাইট, ডাইকিনের আজকে বেস্ট প্রাইস ছিল ভাই। আসসালামু আলাইকুম রাক্সি ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। অনেক দিন পর আবারও চলে আসছি আপনার কাছে। আমি তো প্রত্যেক দোকানে আমার দর্শকদের জন্য এসি নেওয়ার জন্যই যাই, কিন্তু আজকে আসছি এসি নিব না, আমি সার্ভিস নেবো ভাই আপনার থেকে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আসলে আপনাদের দোয়ায় এবং হচ্ছে যে কাস্টমারদের রেসপন্স অনেক ভালো পাচ্ছি। আমরা হোলসেল ইলেকট্রনিক্স সবসময় একটা কথা বলি যে আমরা প্রোডাক্টের থেকেও বেশি ইম্পর্টেন্স দিই হচ্ছে আমাদের আফটার সেল সার্ভিস। আমরা সবসময় কাস্টমারদের বলি যে আমরা আমাদের সার্ভিসটাকে ভালো সেল করি। আমি কাস্টমারের কাছে সার্ভিস বিক্রি করব, আলহামদুলিল্লাহ প্রায় কাস্টমার আমার কাছ থেকে প্রোডাক্ট নিবে। আর এই লক্ষ্যে আমরা হোলসেল ইলেকট্রনিক্স কিন্তু এতদিন ধরে বিজনেস করে আসছি। খুবই চমৎকার। মানে আপনারা এখানে আসলে একটা প্রোডাক্ট কিনা মানে কিন্তু শেষ না, আপনি প্রোডাক্ট কিনে বাসা চলে যাবেন, বাসায় যে ফিটিং লাগানো ঝামেলা টামেলা যা আছে এগুলো সব ভাইয়ের কাছেই থাকবে। এই সার্ভিসটা যদি ভালো পান তাহলে আপনার যে টাকাটা কিনলেন টাকাটা সার্থক হলো। আরেকটা জিনিস বলে দিই, আমরা আসলে এখানে আমি রক্সি আছি, আপনারা যখনই মন চায় আপনারা শোরুমে চলে আসবেন, আমরা সরাসরি কথা বলবো। একটা কথাই বলবো আমি আপনাকে, আমি আপনার চাহিদা অনুযায়ী আমি আপনাকে প্রোডাক্ট সাজেস্ট করব। আমি কোন ব্র্যান্ডের ডিরেক্ট সেল করব এরকমও না। আমি আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আমার কাছ থেকে যেটা নিতে চান আমি আপনাকে সেই বেস্ট সার্ভিসটা আপনাকে দেব। তো ভাই আজকে তো মানে ভিডিও শুরুতে অনেক কথা বলে ফেললাম, আমরা আজকে সর্বনিম্ন কত টাকা এসি পাচ্ছি? মানে আজকে তো স্পেশালি গ্রি এসি দেখবো নাকি? গ্রি এবং মিডিয়া। গ্রি এবং মিডিয়া, ওকে। আমরা দুইটারই, যাদের বাজেট একটু কম আছে আর যাদের বাজেট হচ্ছে গ্রিড, আমরা দুইটাই কম্পেয়ার করব। যারা আপনারা নিতে চান আপনারা চোখ বন্ধ করে যেই কোনো প্রোডাক্ট নিতে পারেন। ওকে, আজকে আমরা সর্বনিম্ন কত টাকা এসি পাচ্ছি? আচ্ছা, সর্বনিম্ন আমরা পাচ্ছি হচ্ছে 34,000 টাকায় এসি। কি কোন ভাই, এখন তো এসির দাম সব বাইরে গেছে। আমি বাড়াই নাই ভাই, বিশ্বাস করেন বেড়ে গেছে এটা না, এটা হচ্ছে কি অনেকেই, অনেক ব্যবসায়ী যারা সুযোগের সদ্ব্যবহার করে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আসলে প্রাইসটা বেড়ে যাওয়ার দুইটা রিজন থাকে। একটা হচ্ছে ইচ্ছে করে বাড়ানো, আর একটা হচ্ছে প্রোডাক্ট যখন সংকট থাকে। জি, সো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রোডাক্ট সংকট নাই। এখন যদি প্রাইসটা বেড়ে যায় সেটা আসলে অন্য কোনো রিজন হতে পারে। সো আমরা চেষ্টা করছি যে প্রোডাক্ট যেহেতু স্টকে আছে আমরা রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। আমি একটু আগেও কিন্তু বলেছিলাম যে ন্যায্য মূল্যে আমরা প্রোডাক্ট দিব। ওকে ভাইয়া, আপনারা এখানে যখনই আসি হোলসেল ইলেকট্রনিক্স নারায়ণগঞ্জে, মানে বাংলাদেশের বেস্ট প্রাইসটা পেয়ে যায় এসিতে। আজকে তার ব্যতিক্রম কিছু হয় না, এই জন্যই বললাম 34,000 টাকায় আপনি পেয়ে যাবেন এসি। ওকে, আচ্ছা লোকেশনটা একটু বলে দিবেন শুরুতে। লোকেশন হচ্ছে যে 76/2 রাজধানী অপূর্ব টাওয়ার, চাষারা নারায়ণগঞ্জ, ঠিক চাষারা বাস কাউন্টারের উল্টো দিকে এনএনটিভির বিল্ডিং এ। ওকে ভাই, আপনারা যেহেতু ঢাকার থেকে একটু বাইরে আছেন, ঢাকার মধ্যে কিভাবে ডেলিভারি করছেন? আচ্ছা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এবং ঢাকা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনতে চান, আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের নিজস্ব পরিবহনে আপনাদের সার্ভিস দিয়ে থাকছি। আর এছাড়া ঢাকার বাইরে যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে, ঢাকার মধ্যে অর্ডার করলে তো একদিনের মধ্যে সবকিছু কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ঠিক আছে। আমরা তাহলে একটু প্রাইস নিয়ে আলোচনা করি, প্রথমে গ্রিতে চলে যাই ভাই। আচ্ছা, গ্রির এখানে আমাদের ইনভার্টার সিরিজ, এখানে নন ইনভার্টার সিরিজ আছে। ওকে, সবগুলো একদম ডিসপ্লে দেওয়া আছে। হ্যাঁ, সবগুলো মডেলই আছে। এবং আরেকটা কথা বলে রাখি, গ্রির প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো শোরুমে গেলে দেখবেন যে এই মডেলটা থাকলে এই মডেলটা। আমাদের কাছে গ্রির নন ইনভার্টার, এমইউ, এনএফএ, এলএম এবং নতুন মডেল যেটা এক্সিএম 32 এটাও আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এমইউ সিরিজ, এটা এলএম, এটা এক্সিএম। এনএফএ টা আসলে ডিসপ্লে দেওয়ার জায়গা ছিল না, দেয়া নেই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কয়টা ডিসপ্লে দিবেন কোন ভাই? এসির তো অভাব নাই। আচ্ছা, যাই হোক, চেষ্টা করছি। তাও আমাদের পিছনে একটা সেটআপ দেওয়ার সুযোগ আছে, তো আমরা এই আজকে রাতেই ইনশাআল্লাহ দিয়ে দেব। ওকে, ঠিক আছে। তারপর ভাই ইনভার্টারের ক্ষেত্রে যেটা হচ্ছে, এটা হচ্ছে এক্সএফভি, যেটা একদম লেটেস্ট মডেল। এরপরে আছে এক্সএলএনভি, যারা প্রিমিয়াম মডেলটা খুঁজছেন। এটা হচ্ছে এক্সপিউভি। তিনটা মডেলই আছে আমাদের অ্যাভেলেবেল। ওকে, খুবই চমৎকার। এর প্রাইস আমরা
ইনভার্টার থেকে শুরু করি নাকি? হ্যাঁ, ইনভার্টার থেকে। এখন যেহেতু পপুলার মানে মডেলটাই হচ্ছে ইনভার্টার সিরিজ, অনেকেই খোঁজেন, জি। কারণ বাংলাদেশে এখন দেখা যাচ্ছে যে ভ্যাট সহ 16 থেকে 18 টাকা ইউনিট পড়ে যায়। রাইট। তো এই ক্ষেত্রে অনেক বিদ্যুৎ বিল চলে আসে, এই জি। জন্য অনেক বেশি পপুলার, এবং বাংলাদেশ গভর্নমেন্ট থেকেও বলা হয়েছে ইনভার্টার ব্যবহার করার জন্য। জি, জি। তো ইনভার্টারের চাহিদা আসলে দিন দিন বেড়ে যাচ্ছে কিছু রিজনে। এক নাম্বার হচ্ছে যে 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 10 বছর, 10 বছর মানে বিশাল লম্বা একটা মানে সময়। অনেক সময় আপনি এটা ব্যবহার করতে পারছেন। জি। সো ওই দিক থেকে ইনভার্টারটা আমি সাজেস্ট করবো কাস্টমারদের যে টেনশন ফ্রি ব্যবহার করেন। জি। আরেকটা জিনিস বলবো যে পার্টস এর ব্যাপারে অনেকেই ভয় পায় যে ইনভার্টার কি হবে, যদি পার্টস পাওয়া যায় কিনা। এখন বর্তমানে বাংলাদেশের সবগুলো এসির পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়। আচ্ছা, আচ্ছা, খুবই চমৎকার। সো ইনভার্টার আসলে 1 টন আমরা ডিসপ্লে দেইনি, কারণ 1.5 টনটার চাহিদা অনেক বেশি। জি। তো 1 টনটাও আমরা আমাদের কাছে স্টকে আছে, প্রয়োজন হলে আমরা দিতে পারবো। আচ্ছা, তাহলে আমরা ইনভার্টারের 1 টনের থেকে শুরু করি প্রাইস দেখে। হ্যাঁ, 1 টন যদি আপনারা ইনভার্টার এক্সএফভি বা এক্সএলএমভি অথবা এক্সপিইউভি নিতে চান, এক্সএলএমভি এক্সএফভির প্রাইস পড়ে যাবে ইনভার্টারের ক্ষেত্রে 52,500 টাকা। 1 টন 52,500 একদম সেটআপ সহ সবকিছু কোনো সব। মানে আপনি 52,500 টাকার দোকানে দিয়ে যাবেন, আপনার বাসায় এসি লাগায়। আমরা 10 ফিট কপার টিউব, 10 ফিট কেবল, ইনস্টলেশন, অ্যাঙ্গেল এবং পুরো বাংলাদেশে 1000 টাকায় ডেলিভারি করে দিব। পুরো বাংলাদেশে 1000 টাকা ডেলিভারি? হ্যাঁ। হাউ ইটস পসিবল ভাই, কি বলেন? আচ্ছা, তারপরে ভাই এই দুইটা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন 52,500। আর তার নিচে যেটা, যারা একটু ম্যাট পছন্দ করেন, আচ্ছা, আচ্ছা, কোল প্লাজমা এখন কিন্তু অনেক পপুলার হচ্ছে কোল প্লাজমা, সবাই সবগুলো মডেলে কিন্তু কোল প্লাজমা আছে। আচ্ছা, আচ্ছা। সো আমি বলে দিচ্ছি, এইটা ম্যাট যারা পছন্দ করেন এইটা পড়বে মাত্র 51,000 টাকা। 51,000 টাকা। এটা আবার ওয়াইফাই ইনভার্টার? সবগুলো ওয়াইফাই ইনভার্টার? হ্যাঁ, এইটা একদম লেটেস্ট মডেল এক্সপিইউভি যেটা ম্যাট। ওকে, তো এইটা পেয়ে যাচ্ছেন 51,000 টাকায়। 51,000 টাকায়। ওকে, 1.5 টনের প্রাইসটা একটু বলেন ভাইয়া। ইনভার্টার 1.5 টন একদম লেটেস্ট মডেল, যেগুলো কোল প্লাজমা সহ, কাস্টমারদের বলে দেয় যে ওয়াইফাই এবং কোল প্লাজমা সহ ফুল সেটআপ সহ এই দুইটা পাচ্ছেন মাত্র 67,000 টাকা। 67,000 টাকা। দুইটা কি মডেল ভাইয়া? এক্সএফভি, এক্সএলএমভি। এলএমবি দুইটাই একদম লেটেস্ট। 67,000 টাকায় পাচ্ছেন। আর এক্সপিইউভি পাচ্ছেন 66,500 টাকায়। ওকে, ম্যাট ফিনিশিংটা 1000 টাকা একটু কম দাম। 500 টাকা। 500 টাকা কম। আচ্ছা, আচ্ছা, ওকে। এমআরপি দিক থেকে যদি আমি বলি 1300 টাকা কম, তো ওই হিসেবে এটা 1300 টাকা হয়। এটা বেশি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা মাত্র 500 টাকা গ্যাপ রেখেছি। ওকে, আমি আপনাকে যেমন বলে দিচ্ছি 78,900 এমআরপি 90 টাকা এমআরপি, এটা 78,390 টাকা। ওকে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে এমআরপিটা দেয়া আছে, আপনারা যদি গ্রি কোনো শোরুমে যান ওখান থেকে সর্বোচ্চ 5% ডিসকাউন্ট পাবেন, কিন্তু এখানে আসলে আপনারা কত ভাই, অনেক ডিসকাউন্ট হয়ে যাচ্ছে না? আচ্ছা, আমি একদম ম্যাক্সিমাম বলে দেই যে আপনারা যদি গ্রির অফিসিয়াল শোরুম গুলোতে যান, সেই ক্ষেত্রে পাবেন হচ্ছে, যদি আপনারা স্টার গ্রাহক হন তাহলে পাবেন হচ্ছে 10% ডিসকাউন্ট। কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, আপনারা নিজেরাই হিসাব করে নেবেন, হিউজ ডিসকাউন্ট, হিউজ। আচ্ছা, তারপরে ভাই ইনভার্টার, নন ইনভার্টার প্রাইস কত রাখছেন? 1 টন থেকে শুরু করেন। নন ইনভার্টার 1 টন আমরা দিয়ে দিচ্ছি মাত্র 44,000 টাকা। 1 টন 44,000 টাকা গ্রি এসি? জি। ওকে, তারপর 1.5 টন? 1.5 টন মডেল ভেদে পড়ে যাচ্ছে হচ্ছে 56 থেকে 58,000 টাকা। 56 থেকে 58? জি। ওকে, খুবই চমৎকার। প্রত্যেকটা মডেল আছে 4টা মডেল, এই জন্য বলতে গেলে অনেক সময় লাগবে। আপনারা আমাদের কাছ থেকে 56,000 থেকে 58,000 টাকা পেয়ে যাবেন। ওকে, সবগুলো তো ভাইয়া কমপ্লিট প্যাকেজ? ফুল প্যাকেজ। আসলে অনেকেই বলে যে আমাদের প্রাইসটা বেশি কেন বা কম কেন, এরকম অনেকেই বলে যে মার্কেটে পাওয়া যাচ্ছে কমে। একটা কথা বলে রাখি, আমাদের ফুল প্যাকেজ মানে ইনস্টলেশন আর অ্যাঙ্গেল কিন্তু এক না। অনেকেই বলে আমরা ইনস্টলেশন ফ্রি দিচ্ছি, অনেকেই মনে করেন যে ইনস্টলেশন ফ্রি মানে অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছে, তা না। অ্যাঙ্গেলের জন্য 1800 টাকা 1500 টাকা নিয়ে থাকে। আমরা কিন্তু ফুল প্যাকেজ মানে ফুল প্যাকেজ, ইনস্টলেশন, অ্যাঙ্গেল, পুরো ঢাকা শহর এবং বাংলাদেশে 1000 টাকায় ডেলিভারি দিচ্ছি। খুবই চমৎকার। ওকে ভাই, আমরা হচ্ছে যে তাহলে 2 টনের প্রাইস তো জানলাম না, 2 টন কি করবেন? 2 টন আমরা আসলে সবসময় আমাদের ভিডিওতে দেখেন যে আমরা সারপ্রাইজ রাখি। আপনারা আমাদের পেজে বা আমাদের ফোন নাম্বারে বা সরাসরি আমার সাথে কথা বলবেন, পুরো বাংলাদেশে আমরা বেস্ট প্রাইস দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, এছাড়া এই যে দেখেন আউটডোর দেখেন, গ্রি অনেকেই দেখতে চায় যে গ্রির আসলে আউটডোর, এই যে 2 টন দেখেন কত বিশাল, কত পাওয়ারফুল, বিশাল এক আউটডোর। আচ্ছা, এই যে মিডিয়া, আজকে আমরা মিডিয়া নিয়ে কথা বলছি। মিডিয়ার 2 টন এটা হচ্ছে 1.5 টন ইনভার্টার। ওকে, আচ্ছা, এখন ভাই 34,000 টাকার এসিটাতে আমি, আচ্ছা এটা সারপ্রাইজ কাস্টমারদের জন্য যে 34,000 টাকা এসি পেয়ে যাবেন। খুব ভালো একটা এসি, খুব নাম করা এসি, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 34,000 টাকা। এমআরপি কত আছে এটা ভাইয়া? আচ্ছা, এমআরপি আছে 47,900 টাকা। 47,900 মানে
এত ছোট এসিতে, এক টন এসিতে এত বেশি ডিসকাউন্ট। ওকে, আচ্ছা আচ্ছা এখন বলে দেই, যেই 34,000 টাকার এসি, এটা হচ্ছে অনেক পপুলার ব্র্যান্ড ভাইয়া। এই যে দেখেন, ও মিডিয়া, এখন ঘরে ঘরে মিডিয়া ভাই, মানে আপনি ঢাকা শহর বিল্ডিং এ যেখানে তাকাবেন মিডিয়া একটা চোখে পড়বেই। আসলে মিডিয়াটা পপুলার হওয়ার রিজন হচ্ছে 60°সেলসিয়াসেও এইটা ওয়ার্ক করে। 60°? হ্যাঁ, ওরে বাবা, 60°সেলসিয়াসে ও আপনাকে ঠান্ডা দিতে সক্ষম। চমৎকার ভাই, চমৎকার। এবং আউটডোরটা আগে দেখাই। এই যে দেখেন মেশিন কত হেভি। আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা মেশিন দেখেন, 1.5 টন 2 2 টন। টন। তাহলে এই মেশিনগুলো দেখলে কেন মনে হবে না যে ওরা ঠান্ডা দিবে না? রাইট। তো এই জন্যই আমরা এবার 1 টন দিয়ে দিচ্ছি মাত্র 34,000 টাকায়। ওকে, 10 ফিট কপার পাইপ, হুম হুম, 10 ফিট তার এবং ইনডোর আউটডোর পেয়ে যাচ্ছেন। ওকে। আর যারা ঢাকার বাইরে ইনস্টলেশন সহ নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ইনস্টলেশনটা অ্যাড হবে। ওকে, দ্যাট টনের প্রাইস কত রাখছেন? 1.5 টন আমরা, এটার এমআরপি আছে নন ইনভার্টার 61,990 টাকা। এইটা আমরা একদম ফুল সেটআপ সহ দিয়ে দিচ্ছি মাত্র 47,500 টাকা। 47,500 টাকা, এটাও এই মুহূর্তে বেস্ট প্রাইস বাংলাদেশে ভাই। এই ইনভার্টার প্রাইসটা কিন্তু আপনারা যারা ভিডিও দেখছেন আপনাদেরকে বলছি, এই প্রাইসটা কিন্তু আর বেশি দিন থাকবে না। আপনাদেরকে আমি 2 মাস যাবত বলে আসছি ভাই, আমার সব ভিডিওতে বলছি, যারা কিনবেন এসি কেনার কথা যদি প্ল্যান মাথায় থাকে তাহলে এখনই কিনে ফেলেন। আমি সবসময় একটা কথা বলবো যে আমরা হোলসেল ইলেকট্রনিক্সে যতক্ষণ প্রোডাক্ট থাকবে স্টকে, ততক্ষণ দাম বাড়বে না। ইনশাআল্লাহ, প্রোডাক্ট স্টক শেষ হয়ে গেলে নতুন প্রোডাক্ট যদি আসে, যদি কোম্পানি থেকে প্রাইসটা একটু বাড়ে, আপনারা ওই অল্প একটু প্রাইসই বাড়বে। এমন না যে মার্কেটে প্রোডাক্ট নেই দেখে 2,000 3,000 বাড়বে না, আমাদের ম্যাক্সিমাম প্রাইস বাড়ে 1,000 টাকা। জি। মিডিয়ার এবার ইনভার্টার যেটা আছে 2024 এর একদম লেটেস্ট মডেল, এইটা দিয়ে এটার এমআরপিটা হচ্ছে 74,990 টাকা। আচ্ছা আচ্ছা, কিন্তু আমাকে এত টাকা দিতে হবে না। কত দিতে হবে তাহলে ভাই? আচ্ছা, কত দিলে খুশি হন বলেন? আপনাকে বললাম 74,990। তো আপনি হচ্ছে যে ওই 10% বলবেন তো? ফলাই দেন, হ্যাঁ 10%। না, আরো বেশি দিব। কত দেবেন তাহলে? মাত্র 58,500 টাকায় ফুল সেটআপ। কি কোন ভাই, তাহলে তো 20% উপরে চলে যাবে পরে মনে হয়। আসুক, যতই আসুক, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। এই 74,990 এমআরপির যেটা, এটা পেয়ে যাবেন মাত্র 58,500 টাকায়, অল ওভার বাংলাদেশ 1,000 টাকায় ডেলিভারি। ওকে ওকে, দ্যাট টনের প্রাইস। 1.5 টন। 1 টন ইনভার্টার, 1 টন ইনভার্টারটা আমরা দিয়ে দিব মাত্র 46,500 টাকায়। 46,500 টাকা, খুবই চমৎকার প্রাইস ভাই। আজকে তো আমরা তাহলে দুইটা ব্র্যান্ড নিয়ে কথা বললাম, এছাড়াও আর কোন কোন ব্র্যান্ড আপনার কাছে available আচ্ছা, আছে? আমাদের কাছে এছাড়া আছে হচ্ছে গ্রি মিডিয়া দেখলেন, এছাড়া হায়ার আছে, জেনারেল আছে, শার্প আছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা, এবং দা বস ডাইকিন। ও, ডাইকিনের প্রাইসটা একটু বলে দিন। আচ্ছা, ডাইকিন বেস্ট প্রাইস আমরা দিয়ে দিব। এইটা শোরুমে আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ ডাইকিন একমাত্র ট্রান্সকম ইলেকট্রনিক্সে পাওয়া যায়, এবং অন্যান্য শোরুমে যারা বিক্রি করছে অনেকেই অনেক প্রাইস বেশি দিয়ে। আমি একটু বলে দেই, যেমন এই যে এখানে দেখেন 2 টন দেয়া আছে, 1,09,900 টাকা এটার এমআরপি, কিন্তু আমাকে এত টাকা দিতে হবে না। আচ্ছা আচ্ছা, কত দিতে হবে বলা যাবে নাকি? এটা 3 দিনের অফার দিব। 3 দিনের অফার? জি, মানে ভিডিও পাবলিশ ডেট থেকে 3 দিন? 3 দিন। ওকে, কত দিতে হবে? 85,500 টাকা। 2 টন? জি। কি কোন ভাই? 3 দিনের অফার, 85,500 টাকা। যতদিন স্টক থাকবে এই 3 দিনের মধ্যে থাকবে। ওকে, যারা নেয়ার হয় এখনই নেন। আমি সত্যি করে বলে দিচ্ছি, ঠকবেন না, বরং অনেক জিতবেন। রাইট, ডাইকিনের আজকে বেস্ট প্রাইস ছিল ভাই, মানে যারা ব্র্যান্ড ডাইকিনের আজকে না, ডাইকিনের এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটিং এ বেস্ট প্রাইস। রাইট, মানে অনেকে তো ডাইকিন এসি গুলো ডিসপ্লে দিয়ে রাখে বাট প্রাইস বলে না, কিন্তু আজকে প্রাইস বলে দিয়েছেন, একদমই বেস্ট প্রাইস ছিল। তারপরে 1.5 টন, এইটার রেগুলার প্রাইস 94,900 টাকা। এইটা দিয়ে দিব। আচ্ছা, এটা সারপ্রাইজ রাখি। আচ্ছা, এটা সারপ্রাইজ কাস্টমার আসে। ওকে, ঠিক আছে ঠিক আছে, আপনারা বেস্ট প্রাইস পেয়ে যাবেন, এতটুকু বিশ্বাস রাখুন। আমি তো বলে দিলাম, যাদের 2 টন প্রয়োজন হয় চলে আসবেন, 1.5 টন আরো সারপ্রাইজ থাকবে, কিন্তু এইটা বলবো না, কারণ অনেকে আমার উপরে রাগ করবে। জি, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে আমরা অনেকগুলো এসি নিয়ে কথা বললাম। যারা অনলাইন থেকে পারচেজ করবে কিভাবে করবে? আচ্ছা, যারা ঢাকা, আমি তো সবসময় বলে থাকি, যারা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ঢাকা থেকে প্রোডাক্ট কিনবেন, তারা ক্যাশ অন ডেলিভারিতে মাত্র ডেলিভারি চার্জটা 1,000 টাকা অ্যাডভান্স করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা, তারা কুরিয়ার সার্ভিসের টাকাটা দিলে কুরিয়ারের সার্ভিসের যে ডেলিভারি চার্জটা, সেইটা অ্যাডভান্স করে কন্ডিশনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার। ঢাকার মধ্যে যারা নিতে চান তারা একদিনের মধ্যে সবকিছু ডেলিভারি ফ্রি সবকিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং বাসা বসে থেকে পেমেন্ট করার অপশন আছে। শুধু তাই নয়, আপনারা চাইলে আমাদের বিকাশের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে এবং ব্যাংক ট্রান্সফার করে অনলাইনে
ব্যাংক ট্রান্সফার করেও আমাদের পেমেন্ট করতে পারবেন। তো নিঃসন্দেহে আমাদের সাথে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন, এবং যাদেরকে আমার যে শোরুমে যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন। আমি সবসময় থাকবো শোরুমে, আপনাদের সাথে সরাসরি কথা বলবো এবং আপনাদের পারফেক্ট সার্ভিস দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই আপনাদের অফ ডে কবে থাকে আসলে? আসলে আমাদের 365 দিনই খোলা। যদি গভর্নমেন্টের কোনো অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট থাকে ওই দিন বন্ধ থাকে। এছাড়া আমাদের শুক্রবারে বিকেল 4টা থেকে রাত্রে 10টা পর্যন্ত খোলা থাকে। আর এছাড়া ঈদ বলেন, পুজো বলেন, সবসময় আমাদের খোলা। ওকে, প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ভাইয়ার এই বিশাল ডিসপ্লে সেন্টারে। এটা শুধুমাত্র একটা ডিসপ্লে সেন্টার। আপনারা যদি গোডাউন দেখেন তাইলে হয়তো বা মনে করবেন যে আমি কোম্পানির কোনো একটা গোডাউনে চলে আসছি, বিষয়টা ওরকম হয়ে যাবে। যাই হোক, আমরা গোডাউন নিয়ে আরেকদিন ভিডিও করবো আপনাদের জন্য। ইনশাল্লাহ আজকের মতো এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।